Hello, guys. My name is Kutub, and today I am going to start lesson one, the book of nature by Jawaharlal Nehru. Okay, চলো শুরু করা যাক. Pandit Jawaharlal Nehru was a great freedom fighter and the first prime minister of independent India. Okay, Pandit Jawaharlal Nehru কে ছিলেন was a great freedom fighter, মানে স্বাধীনতা সংগ্রামী ছিলেন, and the first prime minister of independent India, মানে স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন. He was a very good writer as well. এবং শুধুমাত্র প্রধানমন্ত্রী ছিলেন না, তিনি একজন খুব ভালো লেখকও ছিলেন. The Discovery of India, Glimpses of World History, and Autobiography are some of his noted works. এই যে তিনটে বইয়ের কথা বললাম, এই তিনটে বই উনি লিখেছিলেন এবং এগুলোর জন্য উনি বিখ্যাত ছিলেন. During the late 1920s, he wrote a series of letters to his young daughter Indira to share his ideal thoughts and knowledge with her. তো 1920 মানে 1920-তে যখন ইয়ার ছিল 1920, তিনি তখন ওনার ইয়াং ডটার মানে ওনার মেয়ে ইন্দিরাকে চিঠি লিখতেন নিজের টু শেয়ার হিজ আইডিয়া, ওনার আইডিয়াস মানে ওনার ধারণা, ওনার থটস মানে ওনার চিন্তা ভাবনা এবং ওনার নলেজ এবং ওনার জ্ঞান শেয়ার করতেন, মানে ভাগ করে নিতেন. কার সঙ্গে? ওনার মেয়ের সঙ্গে, যে মেয়েটা বোঝাই যাচ্ছে, এবং ওই মেয়েটির নাম ছিল ইন্দিরা. ওকে, এবং সেগুলো কিসে করতেন? তো এখান থেকে বোঝা যাচ্ছে যে ইন্দিরা এবং পণ্ডিত জওয়াহরলাল নেহরু আলাদা থাকতেন, মানে দূরে দূরে থাকতেন. তো তার জন্য চিঠির আদান প্রদানের মাধ্যমে এই কথাবার্তাগুলো হতো. These letters were later compiled into a book titled Letters from a Father to His Daughter. ওকে, এই যে চিঠিগুলো লিখতেন পণ্ডিত জওয়াহরলাল নেহরু ওনার মেয়েকে, সেই সব চিঠিগুলোকে কম্পাইল মানে একসঙ্গে করে পরে একটা বই প্রকাশিত হয় এবং সেই বইটার নাম দেওয়া হয় লেটার্স ফ্রম এ ফাদার টু হিজ ডটার. দ্য প্রেজেন্ট টেক্সট ইজ অ্যান এক্সার্ভড ফ্রম দ্য বুক. ওই যে বইটা, এই যে আমরা এখন যেটা পড়তে চলেছি যে প্রোজটা, সেটা হচ্ছে ওই বইয়েরই একটা অংশ থেকে নেওয়া. ওকে গাইজ, লেসনটা শুরু করার আগে আমি কয়েকটা জিনিস, দু তিনটে জিনিস তোমাদেরকে নোটিস করতে বলবো. দেখো, ইংলিশে কী হয়, স্পেশালি বেঙ্গলি মিডিয়ামের ক্ষেত্রে, যে আমরা গ্রামারের প্রতি প্রচণ্ড জোর দিই. আমি যে ক্লাস 7-এ আমি সব প্রোজগুলোই বা পোয়েমসগুলোই করব, কিন্তু আমি অন্য কয়েকটা জিনিসেও তোমাদের জোর দিতে বলবো. যেমন ধরো, ইম্পর্টেন্ট হচ্ছে প্রনাউন্সিয়েশন, মানে উচ্চারণ, কোন শব্দটাকে কীভাবে উচ্চারণ করবে সেইটাকে কিন্তু তোমাকে ফোকাস করতে হবে. কারণ এখনকার যুগে তুমি যদি ইংলিশে কথা বলতে না পারো, তাহলে কিন্তু আমাদের চাকরির ক্ষেত্রে বা জীবনে আগে যাওয়ার জন্য কিন্তু খুব অসুবিধা হবে. কিন্তু যদি আমার প্রনাউন্সিয়েশন ঠিক না হয়, তাহলে কিন্তু আমি কথা বলতে পারবো না. সো আমি এখন থেকে আমি যখন পড়বো, আমি সবকটা প্রনাউন্সিয়েশন কীভাবে করছি সেটা তুমি দেখবে, এবং আমি যেভাবে করছি সেইভাবেই তোমরা নকল করার চেষ্টা করবে, তাহলেই হবে. ওকে, এই জিনিসটা একটু ফোকাস করো. তারপরে তো গ্রামার, কীভাবে সেন্টেন্সগুলো লেখা হচ্ছে, কীভাবে কোন ওয়ার্ডটার কোন কনটেক্সটে কী মিনিং, সেগুলো আমি বলবো. কিন্তু তার সঙ্গেও এই জিনিসটা মনে রাখো, একটা হচ্ছে প্রনাউন্সিয়েশনের উপর জোর দেওয়া, ফোকাস, মানে আমি যেটা বলছি শুনে নকল করা. সেকেন্ড, আরেকটা জিনিসে জোর দেবে যে ওয়ার্ড মিনিংগুলো আমি বলবো না, শুধু ইন্ডিভিজুয়াল, মানে একটা ওয়ার্ডের মিনিং জেনে রেখো না, ওই ওয়ার্ডটা যে সেন্টেন্সে যে বাক্যতে ব্যবহার হলো সেই বাক্যটাকে মনে রাখবে. তাহলে কি হবে, পরে ওই সেন্টেন্সটাকে তুমি একই ধরনের বাক্যতে ইউজ করতে পারবে. আমি একটা এক্সাম্পল দিয়ে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে হোয়াট আই এম ট্রাইং টু সে. ওকে, ফর এক্সাম্পল, ওই বিট ওয়ার্ডটাকে খুব সিম্পল একটা সোজা ওয়ার্ড, যে বিট, BEAT. বিট মানে কি? প্রহার করা. না, তুমি যদি এইটা জেনে রাখো যে বিট মানে হচ্ছে প্রহার করা, তাহলে কিন্তু এটাকে পরে কোনো বাক্যতে ব্যবহার করতে তোমাদের অসুবিধা হবে. তোমায় কীভাবে মনে রাখা উচিত? ওকে, সো দ্য ডগ, না আই এম সরি, দ্য ম্যান বিট দ্য ডগ উইথ আ স্টিক. দ্য ম্যান বিট দ্য ডগ উইথ আ স্টিক. তাহলে এইটাতে তুমি দেখে নিলে যে বিটটা কীভাবে ইউজ হয়, কোথায় ইউজ হয়. তাহলে তুমি পরে কি করবে, ওই একটা সেন্টেন্স থেকে আরও সেন্টেন্স নিজে থেকেই বানাতে পারবে. তাহলে তুমি যদি হয় দ্য ম্যান বিট দ্য ডগ উইথ দ্য স্টিক, তাহলে তুমি বলবে ওকে, তাহলে মাই ফাদার বিট মি উইথ দ্য স্টিক. আচ্ছা, হিজ মাদার বিট হিম উইথ দ্য স্টিক. আচ্ছা, দ্য টিচার বিট দ্য স্টুডেন্ট উইথ দ্য স্টিক.
ডু ইউ আন্ডারস্ট্যান্ড? তাহলে একটা যদি সেন্টেন্স মনে রাখো, তাহলে একটা সেন্টেন্স কিন্তু তোমাকে আরও 100টা সেন্টেন্সের জন্ম দেবে। তো এভাবে কী হবে, তোমার ফ্লুয়েন্সি বাড়বে, আর তোমার ওই ওয়ার্ড যেটা শিখলে ওই শব্দটার সঠিক ব্যবহারটা তুমি করতে পারবে। ওকে, তো এই দুটো জিনিস মনে রাখবে। পরে আমি আগে গিয়ে স্পোকেন তোমার স্পোকেন ইংলিশ কীভাবে ইমপ্রুভ করতে হয় সেটার আমি অনেক টিপস অ্যান্ড ট্রিক্স তোমাদেরকে বলে দেবো। ওকে, কিন্তু এখন আমাদের প্রোজটাতে চলে যাই। When you and I are together, you often ask me questions about many things, and I try to answer them. ওকে, তো এখানে জওয়াহরলালের কবিতার লেটারটা লিখছেন, তো লেটারে লিখছেন যে ওয়েন ইউ অ্যান্ড আই আর টুগেদার, মানে ইন্দিরার কথা বলছে। ইন্দিরাকে বলছেন যখন আমি আর তুমি একসঙ্গে থাকি, ইউ অফেন আস্ক মি কোয়েশ্চেন্স, তুমি আমাকে প্রায়ই কোয়েশ্চেন জিজ্ঞাসা করো অ্যাবাউট মেনি থিংস, অনেক কিছুর ব্যাপারে কোয়েশ্চেন জিজ্ঞাসা করো, অ্যান্ড আই ট্রাই টু আনসার, আর আমিও চেষ্টা করি তোমার ওই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার। নাও দ্যাট ইউ আর এট মিসৌরি অ্যান্ড আই এম ইন আলাহাবাদ, উই ক্যানট হ্যাভ দিস টক্স। বলছে এবার এখন তো তুমি মিসৌরিতে আছো, ইন্দিরা ওই সময় মিসৌরিতে ছিলেন, তো বলছে এখন তো তুমি মিসৌরিতে আছো আর আমি আলাহাবাদে আছি, আমাদের মধ্যে আর সেরকম কথাবার্তা আর আমরা করতে পারবো না, বিকজ আমরা অনেক দূরে আছি। I'm therefore going to write you from time to time short accounts of the story of our earth and the many countries, great and small, into which it is divided. তো সেই জন্য তখন জওয়াহরলাল নেহেরু ওনার মেয়েকে বললেন, ওনার মেয়ে ইন্দিরাকে বললেন কি সেই জন্য আমি এখন থেকে তোমাকে লিখবো, তোমাকে সময় মানে কিছু সময় পর পরই, টাইম মানে কিছু সময় পর পরই কী লিখবো, তোমাকে চিঠি লিখবো। চিঠিতে কী লিখবো বলছে, শর্ট অ্যাকাউন্টস মানে হচ্ছে ইনসিডেন্টস, ঘটনা, ছোট্ট ঘটনা লিখবো, অফ দ্য স্টোরি অফ আর আর্থ, মানে তোমার এই যে আমাদের যে আর্থ আছে, আমাদের যে পৃথিবী, এই পৃথিবীর গল্প লিখবো, অ্যান্ড দ্য মেনি কান্ট্রিজ, এবং এই পৃথিবীর মধ্যে কত দেশ আছে সেই দেশের গল্প লিখবো, গ্রেট অ্যান্ড স্মল, অনেক দেশ আছে যেগুলো গ্রেট মানে মহান দেশ, আবার অনেক দেশ আছে যেগুলো ছোট্ট দেশ, ইন হুইচ ইট ইজ ডিভাইডেড। তো এই পুরো পৃথিবীটাই তো এই বড় ছোট অনেক মহান দেশে বিভক্ত পুরো পৃথিবীটা। তো আমি সেই দেশের গল্প তোমাকে শোনাবো, আবার এই পৃথিবীর ইতিহাসটাও আমি তোমাকে শোনাবো মানে চিঠিতে লিখবো। You have read a little about English history and Indian history, but England is only a little island, and India, though is a big country, is only a small part of the earth's surface. ওকে, তারপরে উনি চিঠিতে বলছেন ইউ হ্যাভ রেড আ লিটল অ্যাবাউট ইংলিশ হিস্ট্রি অ্যান্ড ইন্ডিয়ান হিস্ট্রি, তুমি কিছুটা পড়েছো মানে ইংলিশ হিস্ট্রি মানে ইংরেজদের ইতিহাস সম্বন্ধে, আর ভারতীয়দের ইতিহাস সম্বন্ধে। বাট ইংল্যান্ড ইজ অনলি আ লিটল আইল্যান্ড, কিন্তু ইংল্যান্ড, এই যে ইংল্যান্ডে এত ইতিহাস, তুমি এত বড় ইতিহাস পড়েছো, সেই ইংল্যান্ড কিন্তু অ্যাকচুয়ালি একটা ছোট্ট দ্বীপ, আইল্যান্ড। অ্যান্ড ইন্ডিয়া দো ইজ আ বিগ কান্ট্রি, কিন্তু ইন্ডিয়া অবশ্য একটা দ্বীপ নয়, ইন্ডিয়া যদি একটা খুব বড় দেশ, ইজ অনলি আ স্মল পার্ট অফ দ্য আর্থ সারফেস। কিন্তু ভারত যত বড়ই হোক, কিন্তু এটা হচ্ছে পুরো পৃথিবীকে যদি ধরা যায়, তা পুরো পৃথিবীর তুলনায় ভারত কিন্তু একটা প্রচণ্ড একটা ছোট্ট অংশ। তো ইনি বোঝানোর চেষ্টা করছেন পণ্ডিত জওয়াহরলাল নেহরু ওনার মেয়েকে যে এই পৃথিবীটা কত বড়। ওকে, if we want to know something about the story of this world of ours, we must think of all the countries and all the people that have inhabited it, and not merely of one little country where we may have been born. এখানে পণ্ডিত জওয়াহরলাল নেহরু বলছেন যে ইফ ইউ ওয়ান্ট টু নো সামথিং অ্যাবাউট দ্য হিস্ট্রি, আমরা যদি ইতিহাস সম্বন্ধে কিছু জানতে চাই, মানে এই পৃথিবীর ইতিহাস সম্বন্ধে কিছু যদি জানতে চাই, অ্যাবাউট দ্য স্টোরি অফ দ্য ওয়ার্ল্ড অফ আওয়ার্স, উই মাস্ট থিঙ্ক অফ অল দ্য কান্ট্রিজ, আমাদের সব দেশের বিষয়েই জানা উচিত, আমাদের সব দেশেরই ইতিহাস সম্বন্ধে জানা উচিত। ওকে, অ্যান্ড অল দ্য পিপল দ্যাট হ্যাভ ইনহ্যাবিটেড ইট, এবং ইতিহাস জানা মানে কি? ইতিহাস জানা মানে হচ্ছে যে সমস্ত ব্যক্তিরা এই পৃথিবীতে থেকে গেছেন তাদের সম্বন্ধে জানা, তার মানেই তো হচ্ছে হিস্ট্রি জানা। আমি যদি গ্রিসের হিস্ট্রি জানতে চাই, তাহলে গ্রিসকে যে সমস্ত রাজারা শাসন করেছিল তাদের বিষয়ে জানলেই আমি গ্রিসের হিস্ট্রি জানতে পারবো।
আমি যদি ভারতের হিস্ট্রি জানতে চাই, তাহলে ভারতে যে সমস্ত রাজারা এসেছিলেন, শাসন করেছিলেন, তাদের ব্যাপারে জানলেই আমি তো ভারতের ইতিহাস জানতে পারবো। তো উনি বলছেন শুধুমাত্র একটা দেশ নয়, যেহেতু এই পুরো পৃথিবীটা অনেকগুলো বড় ছোট মহান দেশ দেশ নিয়ে গঠিত, তাহলে আমাদের সব দেশের হিস্ট্রি মানে ইতিহাস জানা উচিত, সব দেশের লোকদেরই বিষয়ে জানা উচিত, and not merely one of the little country where we may have been born. আর শুধুমাত্র merely মানে শুধুমাত্র শুধুমাত্র যে দেশে জন্মগ্রহণ করলাম সেই দেশের ইতিহাস জানা বা সেই দেশের লোকেদের ইতিহাস জানাটাই কিন্তু যথেষ্ট নয়। তার মানে এখানে পণ্ডিত জওয়াহরলাল নেহরু, ইন্দিরা গান্ধী, ওনার মেয়েকে একটা ওয়ার্ল্ড ভিউ এটাকে বলে, মানে শুধুমাত্র বলছেন যে তুমি নিজের দেশেতেই কনফাইন্ড মানে আবদ্ধ থেকো না, তোমার ভিশন মানে তোমার যে দৃষ্টি আছে সেই দৃষ্টিশক্তিটাকে বাড়াও, সেটাকে আরও বড় করো, তুমি পুরো পৃথিবীটাকে নিজের হিসেবে দেখো। তো এইটা আসলে এইটাই ও ইন্দিরা গান্ধীর মনে উনি দিতে চাইছিলেন, জওয়াহরলাল নেহরু। I'm afraid I can only tell you very little in these letters of mine, but that little, I hope, will interest you and make you think of the world as a whole and of other peoples in it as our brothers and sisters. Exactly. এটা আমি আগেরটায় তোমাকে বললাম। কি বলছেন? I'm afraid I can only tell you very little in these letters of mine. তুমি বললেন যে I'm afraid I can only, মানে afraid মানে কিন্তু ভীত। দেখো আমি তোমাকে বলেছিলাম না, প্রত্যেকটারই কিন্তু সোজাসুজি মানে সবসময় ইউজ হয় না। তাহলে বলছে আমি ভীত, আমি তোমাকে বলতে পারছি না, এরকম না। আই এম অফ্রেড আই ক্যানট টেল ইউ, মানে মানে ইয়েস, মানে ভীত মানে কি, যেরকম আমি যদি 10 তলার একটা পাহাড়ের উপরে উঠে দাঁড়িয়ে থাকি, পাহাড়ের উঠে আমি যদি নিচের দিকে দেখি, তাহলে সেই ভয়টা আলাদা। আর এখানেও বলছে যে আমি এই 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 ছোট্ট একটা চিঠিতে আমি তোমাকে সব বলতে পারবো না, সেই জন্য ভীত হওয়া, সেইটা একটা আলাদা ব্যাপার। মানে এখানে ভীত নয়, এখানে বলা হচ্ছে যে উনি যে পারবেন না এটা, তো সেটার জন্য উনি একটা আফসোস করছেন। তো এইটাই কিন্তু এই সেন্টেন্সে বলা যায়, আই এম অফ্রেড আই ক্যান ওনলি টেল ইউ ভেরি লিটল ইন দিজ লেটার্স অফ মাইন্ড। মানে উনি বলছেন যে আমার আফসোস হচ্ছে যে এই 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 যে লেটার, আমি তোমাকে অনেক কিছু বলতে চাই এই ওয়ার্ল্ডের হিস্ট্রি সম্বন্ধে, এখানে যারা বসবাস করে গেছেন তাদের সম্বন্ধে, কিন্তু এই একটা ছোট্ট লেখাতে, একটা ছোট্ট চিঠিতে আমি তোমাকে খুব কমই বলতে পারবো। But that little I hope will interest you and make you think of the world as a whole. বলছে কিন্তু এই যে তোমাকে এই ছোট্ট একটা ধারণা তোমাকে দেবো, আমার আশা এটা তোমাকে উইল ইন্টারেস্ট মানে তোমার মনে একটা আগ্রহ জাগাবে, কি টু মেক ইউ থিঙ্ক দ্য ওয়ার্ল্ড অ্যাজ এ হোল, তোমার মনে একটা ধারণা জন্মাবে বা আগ্রহ জন্মাবে যে শুধু আমি যে দেশে জন্মগ্রহণ করলাম বা আমি যে জায়গাটায় জন্মগ্রহণ করলাম সেটাই আমার জায়গা নয়, এই পুরো পৃথিবীটাই আমার। বিকজ তাহলে তোমাকে বলতে হবে আই বিলং টু দিস ওয়ার্ল্ড, মানে আমি কোথা থেকে, আই এম ফ্রম, আমি এই বিশ্বের একটা অংশ, ওকে, অ্যান্ড of other people in it as our brothers and sisters. তাহলে যদি আমি নিজেকে একটা বিশ্বের অংশ মনে করি, তাহলে এই পুরো বিশ্বে যে দেশেই থাকুক তারা সবাই আমার ব্রাদার্স অ্যান্ড সিস্টার্স, ভাই বোন। ওকে, সো এখান থেকে উনি কী বোঝানোর চেষ্টা করেছেন যে ওই যে ডিসক্রিমিনেশন আগে ছিল না, এখনও আছে, খুব ভালো আছে, হিন্দু, মুসলিম, খ্রিশ্চান, বুদ্ধিস্ট, এর সঙ্গে আমার মেশা উচিত না, ওদের কালচার, সেইটা আর থাকবে না। তাহলে তুমি আর আবদ্ধ থাকবে না জাতি ধর্ম, মানে জাতি ধর্ম নির্বিশেষে তুমি সবার সঙ্গে ভালোভাবে মেলামেশা করতে পারবে। When you grow up, you will read about the story of the earth and her peoples in fact books, and you will find it more interesting than any other story or novel that you may have read. ওকে, বলছে when you grow up you will read about the story of the earth. যখন তুমি বড় হবে না তখন তুমি এই পৃথিবীর সম্বন্ধে অনেক গল্প পড়বে, অ্যান্ড হার পিপল, এবং পৃথিবীতে যে সমস্ত লোক বসবাস করে গেছেন তাদের সম্বন্ধে অনেক তুমি গল্প পড়বে, ইনফ্যাক্ট বুকস মানে মোটা মোটা বইতে পড়বে, অ্যান্ড ইউ উইল ফাইন্ড ইট মোর ইন্টারেস্টিং দ্যান এনি আদার স্টোরি অর নভেল দ্যাট ইউ মে হ্যাভ রেড। বলছে আর তুমি যদি উনি বলছেন যে দেখবে তোমার ইন্টারেস্টিং মানে ভীষণ আগ্রহ জন্মাবে এগুলো পড়ে, এই গল্পগুলো শুনে, মানে তোমার দেখবে যে নভেল মানে উপন্যাস, তুমি একটা নভেল পড়বে আর এই পৃথিবীর ইতিহাসটা জানবে, দেখবে তোমার এই নভেল একটা উপন্যাসের থেকে এই পৃথিবীর ইতিহাস জানাটা তোমার মনে আরও বেশি আগ্রহের জন্ম দেবে। এটা এটা পণ্ডিত জওয়াহরলাল নেহরু ওনার মেয়েকে বলছেন।
কিসের মাধ্যমে? চিঠির মাধ্যমে কিন্তু এই সব কথোপকথনটা হচ্ছে। ওকে, you know of course that our earth is very very old, millions and millions of years old. বলছে অবশ্যই তুমি জানো যে আমাদের এই পৃথিবীটা অনেক পুরনো, মিলিয়ন্স অ্যান্ড মিলিয়ন্স ইয়ার্স অফ ওল্ড, মানে 1 মিলিয়ন মানে 10 লাখ, মানে লক্ষ লক্ষ বছরের লক্ষ লক্ষ বছরের পুরানো। অ্যান্ড ফর এ লং টাইম দেয়ার ওয়্যার নো মেন অর উইমেন লিভিং ইন ইট। এবং এমনও হয়েছে যে অনেক বছর ধরে, অনেক সময় ধরে এখানে কোনো পুরুষ বা মহিলা বসবাস করতো না। বিফোর দ্য মেন কেম দেয়ার ওয়ার অনলি অ্যানিমালস, and before the animals there was a time when no kind of life existed on earth. বলছে কীরকম, দেখো তুমি কীরকম বিশ্বাস করতে এখন কষ্ট হয় যে বিফোর দ্য মেন কেম, মানে যখন মানুষ আসার আগে দেয়ার ওয়ার অনলি অ্যানিমালস, কোনো মানুষ ছিল না পুরো বিশ্বে, পুরো বিশ্বটাতে শুধু অ্যানিমালস, পশু ছিল। অ্যান্ড বিফোর দ্য অ্যানিমালস দেয়ার ওয়াজ এ টাইম when no kind of life existed on earth. বলছে আর যখন আবার এরকমও সময় গেছে যেখানে কোনো অ্যানিমালস ছিল না তার আগে, কি ছিল? কোনো লাইফ মানে কোনো মানে জীবন্ত কোনো বস্তুই ছিল না এই পৃথিবীতে, মানে এক্সিস্টেড মানে অস্তিত্ব ছিল না, মানে কোনো লাইফ মানে কোনো জীবনের অস্তিত্বই ছিল না এই পৃথিবীতে। চিন্তা করো, ইট ইজ ডিফিকাল্ট টু ইম্যাজিন দিস ওয়ার্ল্ড অফ আওয়ার্স which is so full today of all kinds of animals and man to be without them. বলছে সত্যি এখন ভাবতে ইট ইজ ভেরি ডিফিকাল্ট ইম্যাজিন, মানে ইম্যাজিন মানে মনে কিছু ধারণা করা। তো এটা ধারণা করতেই আমাদের কষ্ট হচ্ছে যে এমন এক সময় গেছে যেখানে কোনো জীবনেরই অস্তিত্ব ছিল না, আর আজকে নাও এই আমাদের পৃথিবীটাই ফুল টুডে অফ অল কাইন্ডস অফ অ্যানিম্যাল, এবং মানুষ এবং বিভিন্ন ধরনের মানুষ এবং জন্তু জানোয়ার দিয়ে এখন ভর্তি। এটা কোনো সময় কিন্তু এক সময় একদম খালি ছিল, জিরো, কিচ্ছু ছিল না, কোনো লাইফের অস্তিত্বই ছিল না। এখন কি? এখন ইট ইজ ফুল অফ লাইফ। মানে উনি বলতে জওয়াহরলাল নেহরু বলতে চাইছেন যে কীভাবে এই আমাদের পৃথিবীটা পরিবর্তন হয়েছে। But scientists and those who have studied and thought a great deal about these matters tell us that there was a time when the earth was too hot for any living being to live on it. তো বলছেন যে কিন্তু ওই চিঠিতে আরও বলছেন, বাট সায়েন্টিস্ট মানে বিজ্ঞানিকরা এবং দোজ হু হ্যাভ স্টাডিড অ্যান্ড থট আ গ্রেট ডিল অ্যাবাউট দিজ ম্যাটার্স, বলছে এবং বৈজ্ঞানিকরা এবং যারা এই বিষয়গুলো সম্বন্ধে অনেক ভাবনা চিন্তা করেন, তারা বলছেন যে that there was a time, এমন একটা সময় ছিল when the earth was too hot, মানে এই পৃথিবীটা এত গরম ছিল for any living being to live on it, মানে এত গরম ছিল যে কোনো বস্তু মানে কোনো জিনিসই কোনো লিভিং বিং মানে কোনো জীবিত জিনিস এটাতে বসবাসই করতে পারতো না, মানে এতটাই গরম ছিল। ওকে, and if we read the books and study the rocks and the fossils, the remains of all animals, we can ourselves see that this must have been so. তো বলছে এবং এটা প্রমাণও আছে, ইফ ইউ রিড দ্য বুকস, আমরা যদি বই পড়ি, স্টাডি দ্য রক্স, এই যে পাথর আর ফসিল মানে কি, ওই যে দ্য রিমেইনস অফ অল ওল্ড অ্যানিমালস। এবার ধরো আজ থেকে 10 লক্ষ বছর আগে একটা জন্তু ছিল, এবার একটা খুব বড় ঝড় এসছে বা কিছু হয়েছে, ওটা দুটো পাথরের নিচে চাপা পড়ে গেছে, তার দুটো পাথরের নিচে চাপা পড়ে বা কোনোভাবে সেটা ওইখানেই থেকে গেছে এবং ওইটার আর কোনো পরিবর্তন হয়নি, লক্ষ লক্ষ বছর ধরে ওটা ওইভাবেই থেকে গেছে। এবারে যখন ওই পাথর দুটোকে আলাদা করা হচ্ছে, তাহলে তার মধ্যে ওই মৃত জন্তুটা অবশিষ্ট অংশ থেকে গেছে, এবার সেইগুলোকে পড়াশোনা করে সেই সময় কীরকম জন্তু ছিল সেইগুলো সব পড়াশোনা করা হয়। নাহলে আমরা ডাইনোসরের ব্যাপারে কী করে জানলাম? ওকে, যে ডাইনোসর ছিল কীভাবে জানলাম, এইখান থেকেই জানা যায়। তো বলছে যে ওই যে ফসিলগুলো, তারপরে রক্স মানে পাথর, তারপরে বড় বড় বই যদি আমরা অধ্যয়ন করি, স্টাডি করি, তাহলে দেখতে পাবো উই ক্যান আওয়ারসেলভস, আমরা নিজেরাই দেখতে পাবো কি দিস মাস্ট হ্যাভ বিন সো, কি হ্যাঁ সত্যি এরকম ছিল, সত্যি এরকম আমাদের এই পৃথিবীটা একসময় এত গরম ছিল, জীব কোনো মানুষ তো দূরের কথা, মানে কোনো জীবিত জিনিসই ওখানে থাকতে পারতো না। ওকে, সো দিস ইজ দি এন্ড অফ পার্ট 1 গাইস। আবার বললাম প্রোনাউন্সিয়েশনগুলো দেখবে কীরকম করছি, ওয়ার্ডসগুলোর মিনিংগুলো দেখলে ওয়ার্ডসের মিনিংগুলো উইথ সেন্টেন্স পড়বে। পার্ট 2 নিয়ে তাড়াতাড়ি আসছি। ওকে, থ্যাংক ইউ, টাটা।